একটি নিঃসঙ্গ উপকূলীয় গ্রামে, যেখানে ঢেউরা কেবল ফিসফিসিয়ে কথা বলে আর বাতাস যেন প্রাচীন গোপন কথা বয়ে আনে, সেখানে থাকত ছোট্ট এক মেয়ে, ইসলা। তার বয়স ছিল 7। চুলগুলো ছিল কাঁচা পাকা সিউইডের মতো, আর চোখ দুটো ঠিক ঝড়ের আগের আকাশের মতো অদ্ভুত। প্রতিদিন সন্ধেবেলা সে একা একা সাগর পাড়ে হাঁটত। তার আঙুল ছুঁয়ে যেত ভেজা বালু, যেন সে কিছু খুঁজছে অথবা শুনছে কোনো এক হারিয়ে যাওয়া শব্দ, সমুদ্রের গভীর থেকে আসা। গ্রামের মানুষজন সমুদ্রের পাড়টা এড়িয়ে চলত। তারা বলতো জায়গাটা অভিশপ্ত, যে জাহাজী উপকূলের কাছাকাছি আসে সেটা আর ফিরে আসে না। জোয়ার নামার সময় বালুর উপরে অদ্ভুত সব পায়ের ছাপ দেখা যেত, মানুষের মতো নয়, বিশাল আর অচেনা। কিন্তু ইসলা প্রতিদিনই যেত। সে জানত না কেন, শুধু অনুভব করত সমুদ্র তাকে ডাকে। একদিন সূর্য যখন আকাশের শেষ রক্তিম রেখায় মিলিয়ে যাচ্ছিল, ইসলা খুঁজে পেল এক অদ্ভুত শামুক, কালো, চকচকে আর আশ্চর্যভাবে গরম। সে কানে বিল, কিন্তু কোনো ঢেউয়ের শব্দ এলো না, বরং একটানা ফিসফিসানি, ইসলা। সে চমকে উঠল, শামুকটা ফেলে দৌড়ে পালালো। কিন্তু রাতে ঘুমের ঘরে আবার সেই কণ্ঠস্বর শুনল, এইবার তার মাথার ভেতর, ফিরে এসো, আমি এখনো আছি। পরদিন সে আবার গেল। শামুকটা নেই, কিন্তু পানির নিচে কিছু একটার ঝিলিক দেখল। বালুর মধ্যে আধ ঢাকা ছিল কাঁচের মতো কিছু, কিন্তু ঠান্ডা, ধূসর, আর ভেতরে তার প্রতিবিম্ব, ঠিক যেন সে, কিন্তু চোখ দুটো রূপালি, অচেনা। সেই রাতেই ইসলার মা ঘুম ভেঙে দেখলেন ইসলা নেই। দরজার বাইরে পায়ের ছাপ, ছোট ছোট খালি পায়ের ছাপ, গিয়ে মিশেছে সমুদ্রের দিকে। কিন্তু আশ্চর্যভাবে জোয়ারের পানি তখনও ওঠেনি, অথচ ছাপগুলো হঠাৎ করে হাওয়া। পাশেই ছিল আরেকটা পায়ের ছাপ, বড়, জোড়া পায়ে নয়, যেন জলে বসবাসকারী কিছু। ওগুলো ইসলার সাথে হেঁটেছিল। ইসলাকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। অনেক বছর কেটে গেছে, সেই সৈকত এখন ফাঁকা। কিন্তু কুয়াশা নামলে আর হাওয়া যদি সঠিক দিকে থাকে, তখন মাঝে মধ্যে শোনা যায় এক শিশু কণ্ঠের হাসি, অস্পষ্ট, বাতাসে ভাসমান। আর যারা সাহস করে সেই সৈকতে একা যায়, তারা বলে দূরে ঢেউয়ের মধ্যে দাঁড়িয়ে থাকে এক ছোট্ট মেয়ে। সে চেয়ে থাকে উপকূলের দিকে, অপেক্ষা করে কারো শুনে ফেলার জন্য।